বাজাজ ডিসকভার 100। তো এই বাইকের ইঞ্জিনের মধ্যে গড় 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 সাউন্ড হয়, ক্লাচ ধরলে পরে বেশি হয়। এছাড়া চালাতে গেলে দেখা যায় যে ইঞ্জিনের মধ্যে গড় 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 করে, ক্লাচ ধরলে পরে একটু ফুল ক্লাচ ধরলে একটু কমে। তো আসলে এই প্রবলেমগুলো হয়ে থাকে, যে কারণে আমরা এই বাইকের ইঞ্জিন খুলবো। তো এই বাইকের আমরা ইঞ্জিনের কাজ করছি, যে কারণে ফুল ইঞ্জিন খুলতে হয়েছে। সেটা হলো ইঞ্জিন বিয়ারিং। এটা ক্লাচ শ্যাফটের বিয়ারিং 6203। তো আমরা ইঞ্জিন সেট করছি। এই বিয়ারিং এর জন্যই কিন্তু ঘর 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 সাউন্ড হতো। তো আমরা 6203 দুটো বিয়ারিংই পাল্টিয়ে দেব। এটা স্পকেট শ্যাফটের এবং ক্লাচ শ্যাফটের বিয়ারিংও আমরা নতুন লাগাবো। গিয়ার বক্স সেটিংয়ের সময় প্রতিটি পিনিয়মই আমরা দেখে নেব কোথায় ওয়াশার থাকে, কোথায় ওয়াশার থাকে না, এগুলো আমরা দেখে লাগাবো। এখানে ওয়াশার থাকে না। এছাড়া আমাদের এই পিনিয়মের যে গ্রুপগুলো আছে, কয় খুঁটা কোন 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 জায়গায় সেটিং হবে, এগুলো আমরা দেখে লাগাবো। নিচে একটা ওয়াশার দিয়ে আমরা সেটিং করে দেবো এইভাবে। তো আমরা দুটো একসঙ্গে লাগাবো। এটা হলো স্পকেট শ্যাফট। তো এর নিচে শুধু একটা ওয়াশার থাকবে, লকের নিচে লক দেওয়াই আছে। তো এই ওয়াশারটা ভুল করা যাবে না। তো আমরা ইঞ্জিনের সমস্ত পার্ট ধুয়ে নিয়েছি, আমরা গিয়ার বক্স সেটিং করছি। এছাড়া আমরা প্রত্যেকটি সাইডেই দেখে নেব কোথায় ওয়াশার আছে, বুশ আছে, সেগুলো ঠিক আছে কিনা দেখে আমরা তারপরে পিনিয়ামগুলো সেটিং করে দেব। উপরেরটা হলো ফার্স্ট গিয়ার পিনিয়াম। তো উপরে শুধু একটা ওয়াশার থাকবে ফার্স্ট গিয়ার পিনিয়ামের উপরে। তো আমরা গিয়ার বক্সের যেভাবে কাজ করি সেগুলো আপনাদের দেখাচ্ছি। ঠিক এভাবে আমরা গিয়ার পিনিয়াম সেট দুটো সেটিং করে দিলাম। এরপরে আমরা ফ্রগ লাগাবো, যেটা গিয়ার ফ্রগ। এরপরে আমরা গিয়ার ফিঙ্গার লাগাবো। এগুলোও কিন্তু আমাদের দেখে নিতে হয় গিয়ার ফিঙ্গার কোনটা কোন পাশে। এছাড়া চিহ্ন থাকে, যে জায়গায় পূর্বে চলেছে সেইগুলোর কিন্তু চিহ্ন থাকে, ওদিকেও আমরা খেয়াল রাখবো। তো গিয়ার ফিঙ্গার যখন আমরা লাগাবো, যদি ঘোরা বা উল্টা দিকে আমরা লাগাই তাহলে কিন্তু ইঞ্জিন সেটিংয়ের পরে সম্পূর্ণ গিয়ার পড়বে না। তো এদিকে আমরা লক্ষ্য করে লাগাবো। এছাড়া গিয়ার ফিঙ্গার লাগানোর পরে আমরা প্রত্যেকটি গিয়ার দেখে নেব ঠিক মতো গিয়ার পরে কিনা, ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ার, টপ গিয়ার, এগুলো সম্পূর্ণ দেখে ক্লিয়ার হয়ে তারপরে আমরা ইঞ্জিনের বাকি জিনিসগুলো সেটিং করব, নইলে কিন্তু সমস্যায় পড়তে হয়। তো আমরা প্রত্যেকটা গিয়ার দেখে নিচ্ছি। এভাবে করে যদি আমরা দেখে নেই ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ার, এইটা থার্ড গিয়ার, তো টপ গিয়ার হচ্ছে এই পাশে। পরবর্তীতে প্রত্যেকটি গিয়ার অ্যাকুরেটভাবে পড়বে। আমরা কিকার স্প্রিং সেটিং করে দিচ্ছি। কিকার স্প্রিং সেটিংয়ের সময় আমরা ভালোভাবে চেক করে নেব ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। যদি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে আমরা নতুন কিকার স্প্রিং সেটিং করব, নইলে পরবর্তীতে সমস্যায় পড়তে হয়। তো এটা ক্যানশেফটের ওয়াশার। তো ক্যানশেফট সেটিংয়ের সময় কিন্তু এই ওয়াশারটা ভুল করা যাবে না। যদিও প্লাস্টিকের ওয়াশার, তবু আমরা ঠিক মতো যেন দিয়ে লাগাই। এবার আমরা গ্যাসকিট আঠা দিয়ে ইঞ্জিন চেম্বারটিকে সেটিং করব। তো ইঞ্জিন চেম্বারে কিন্তু এই পার্টে কোনো গ্যাসকিট থাকে না। স্পকেট শ্যাফট এবং ক্লাচ শ্যাফটের বিয়ারিং নাম্বার 6203। তো আমরা দুটো বিয়ারিং নতুন লাগিয়ে দিয়েছি। এছাড়া ক্যানশেফটের বিয়ারিংও আমরা নতুন লাগিয়েছি। এভাবে কাজ করলে পরবর্তীতে আর চিন্তা করতে হয় না যে বিয়ারিং আমরা যেটা পরিবর্তন করছি না সেটার এই শব্দ হচ্ছে, এরকম সম্ভাবনা থাকে না। তো আমরা যখন ইঞ্জিনের ভিতরে বিয়ারিং লাগাবো সম্পূর্ণ বিয়ারিংয়ের জন্য নতুন দিয়ে দেই। এটা স্পকেট শ্যাফটের বুশ, এটা আমরা সেটিং করে দিলাম। এবার আমরা ইঞ্জিনের মেন পার্টের বোল্ট লাগিয়ে টাইট দিয়ে তারপর আমরা ক্লাচ সাইডের কাজ করব। আমি কাজের সময় যেগুলো কাজ করে থাকি সেগুলো কিন্তু আপনাদের জানানোর জন্যই এই ভিডিও। তো এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, যাতে আপনি সুন্দরভাবে কাজ করতে পারেন, আপনার গ্যারেজ থেকে যেন সুন্দর কাজ হয়। এর কারণে কিন্তু আমি এই ভিডিওগুলো করে থাকি, যাতে আপনাদের উপকার হয়। এরপরে আমরা কিকার সেট করব। তো কিকার কিন্তু বাইরে থেকে সেট করা। তো আগে আমরা একটা
ওয়াশার দিয়ে নিচ্ছি। এখানে কিকারের ওয়াশার থাকবে, আর কিকার স্প্রিং তো ভিতরে আছেই। তো কিভাবে কিকারটা সেটিং করবেন, ঠিক এইভাবে ধরে লাগিয়ে দিলেই হবে। তো আমরা কিকার সেটিং করলাম। এবার আমরা ক্লাস শ্যাফটের যে বিয়ারিং, এই বিয়ারিং এর পাতিটা আমরা লাগিয়ে দিচ্ছি। এবার আমরা গিয়ার সিলেক্টর লাগাবো। এরপর আমরা গিয়ার টপার লাগাচ্ছি। তো গিয়ার টপার লাগাতে গেলে কিন্তু বুশ, ওয়াশার এবং স্প্রিং অ্যাকুরেট ভাবে ধরে রেখে লাগাতে হয়, যাতে গিয়ার টপারের কাজটা ঠিক মতো হয়, গিয়ারটা যেন ঠিক মতো পড়ে। এছাড়া আমরা ক্লাস শ্যাফটটিকে ঘুরিয়ে গিয়ারটা সুন্দরভাবে পড়ে কিনা সেগুলো আমরা দেখে লাগাবো, যাতে গিয়ারটা সুন্দরভাবে পড়ে এবং গিয়ারটা যেন শক্ত না হয়। এগুলো আমরা সেটিংয়ের পূর্বে চেক করে দেই এভাবে। এছাড়া গিয়ার যদি হার্ড হয় বা শক্ত হয়, এর জন্য আমরা গিয়ার টপারের স্প্রিংটাকে একটু সফট করে দেব, নরম করে দেব, যাতে গিয়ারটা ঠিক মতো পড়ে, কোনো অসুবিধা যেন না হয়। এটা মোবিল পাম্প প্রিমিয়াম, আমরা মোবিল পাম্প প্রিমিয়ামটাকে সেট করে দিলাম। ক্লাস শ্যাফটের ওয়াশার, এরপরে বুশ, এরপরে ক্যানশ্যাফট প্রিমিয়াম, টাইমিং চেন এবং ক্লাস বাটি সেটিং করে আমরা ক্লাস সাইডের কাজ সুসম্পন্ন করব। আমরা এই ক্লাস রিলিজ প্লেটটিকে লাগানোর সময় স্প্রিংগুলো যেন মিল করে দেই, যাতে এই ক্লাস রিলিজের এই প্লেটটা ভেঙে না যায় বা ফেটে না যায়। এটা ক্লাস রিলিজ বিয়ারিং। ক্লাস রিলিজ বিয়ারিং নাম্বার হলো 6000। এটা আমার বড় ছেলে ফুল ইঞ্জিনের কাজ এবং ইলেকট্রিক ওয়ারিং এর কাজ জানে। निगार की जो है আমরা খালি দেন নাই তো ওডি দিটা থোড়ি ভালো না রাত হতে তাহলে হচ্ছে মোবাইলটা ছিল না তো এটা গাড়ি। তো ইঞ্জিনের কাজ সুসম্পন্ন হয়েছে। এবার আমরা চাচিদের সঙ্গে ইঞ্জিন সেটিং করে দেব। তারপর আমরা বাইকটিকে মোবিল দিয়ে স্টার্ট দেব। তো ইঞ্জিনের কাজ সুসম্পন্ন হয়েছে। ঠিক এই অবস্থায় স্টার্টে থাকলে ইঞ্জিনের মধ্যে গড়গড় গড়গড় করতো এবং ক্লাচ ধরলে, হালকা ক্লাচ ধরলে খড়খড় খড়খড় করে উঠতো এবং ফুল ক্লাচ ধরলে একটু কম হতো। চালাতে গেলে কিন্তু এই জিনিসটা আরো বেশি হতো। তো এর যে কারণ ছিল ইঞ্জিন বিয়ারিং যখন নষ্ট হয়ে গেছে তখন কিন্তু ইঞ্জিন বিয়ারিং এর শব্দ হচ্ছিল
তো এর কারণেই কিন্তু ইঞ্জিন খোলা। আমরা চেষ্টা করেছিলাম বাইরে থেকে যদি বেয়ারিংটা বের করা যায় তাহলে হয়তো ইঞ্জিন খুলতে হবে না। তো এরকম যদি বেয়ারিং নষ্ট হয়ে যায় তাহলে আমরা পূর্ণাঙ্গভাবে যে কয়টা বেয়ারিং আমাদের কাছে খারাপ মনে হবে সেগুলো আমরা পরিবর্তন করে দেব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।